আসসালামু আলাইকুম। আমার নাম সীমান্ত। আমি আসছি বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক থেকে ওইখানে। তো আমি ভাইয়ার ভিডিও অনেক দেখছি, ইউটিউবে অনেক ভিডিও দেখলাম। ডে বাই ডে ভিডিও দেখার পরে অনেক কিছু ইন্সপায়ার হলাম এবং এই দোকানে অনেক কিছু দেখলাম যে ভালো মানের, মানে কম রেটের মধ্যে ভালো মানের পাওয়া যায় আর কি। আচ্ছা ভাই, আপনার একটা কাহিনী হয়েছিল, আপনি বলে ভুল করে চলে গেছেন অন্য জায়গায়। এখন আমি প্রথম কথা আমি তো চিন্তাম না ভালোভাবে, তো আমি আইটি ভবন না এসে আইসিটি ভবনে না এসে আইডিবি ভবনে চলে গেছি। তো সেখানে চলে যাওয়ার পরে আমি ওখানে আর ভিতরে ঢুকিনি, কারণ আমার উদ্দেশ্য হলো এই দোকানে আসা। হ্যাঁ, তো আমি তো ওখানে চলে গেছি। তো চলে যাওয়ার পর ওখান থেকে ভাইটা ফোন দিলাম, ভাই পরে আমার লোকেশন দিল, পরে লোকেশনে চলে আসলাম। এখন লোকেশনে আসার পরে আমার বাজেট ছিল 20,000। একটা মজার কাহিনী, বাজেট ছিল 20,000, আমি 20,000 টাকা নিয়ে আসলাম। তো এখানে দেখি যে বাজেট একটু বাড়াইলে মানে ভালো ভালো লেভেলে পাওয়া যায়। তো আমি বাজেটটা আমার 20,000 থেকে আমার প্রায় 37,000 টাকা, প্রায় 38,000 টাকা পড়ছে। তো আমার সেখানে আমি মানে একবার হাই কোয়ালিটির মতো একটা, মানে কী বলবো, একটা হাই রেঞ্জের একটা পিসি একটা বিল্ড করতে পারছি। তো সেই পিসিটা এখন বর্তমানে কী বলবো, যে যদি একবারে না বানা যে কিনা হইতো তাহলে এটা প্রায় 1 লাখের মতো পড়তো। গ্রাফিক্স লাগালে 1 লাখের উপরে পড়বে, মানে হাই বাজেটে একটা পিসি একটা বিল্ড করতে পারছি। আপনার মনিটরটা তো খুবই আকর্ষণীয় মনিটর। এখন মনিটরটা আর কি, মনিটর আপনার মনে প্রথমে ছিল যে চাইনিজ মনিটর নেবেন না? হ্যাঁ, চাইনিজ। পরে ভাবলাম যে বাংলাদেশি মধ্যে যে অল্টনের মধ্যে একটা সুন্দর একটা সার্ভিস দিচ্ছে, অল্টন মানে একবার বেস্ট একটা সার্ভিস দিচ্ছে, একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট। তো এই জন্য আমি ভেবেচিন্তে আমি অল্টন নিলাম। অল্টন আমার এটা খুব ভালো লাগছে আর কি। আর এটা কিন্তু বর্ডারলেস মনিটর, আর এটা 3 বছর ওয়ারেন্টি রয়েছে ভাই। হ্যাঁ, সেজন্য আমি আরও ইন্সপায়ার হলাম আর কি এটা নেওয়ার জন্য। আর বিশেষ করে পিসিটা আমি নেওয়াতে অনেক খুশি। আমি এখানে আবার আসবো এবং সবাই সাজেস্ট করব যে এখানে আসুন, দেখুন, আগে আপনি যাচাই করে, সব জায়গায় যাচাই করে আসুন। আপনি আবার এনভিএমই নিয়েছিলেন 256 জিবি না? হ্যাঁ, আমি 256 জিবি নিচ্ছি, যেটা এখন মানে লেটেস্ট আর কি, মানে আমার বাজেটের জন্য একবারে লেটেস্ট। এটা হাই কোয়ালিটি একবার একটা জিনিস, আমি খুবই খুশি। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এখানে আমি কিন্তু অনেক যাচাই বাছাই করে, অনেক দোকান যাচাই বাছাই করে আমি কিন্তু এখানে আসছি। তো আমি সব জায়গার সাথে তুলনা করে দেখলাম যে এখানে এক্সপিরিয়েন্স আছে, এখানে খুব ভালো মানের মানে পিসি, হ্যাঁ পিসি এবং ওনারা মানে কোনো এখানে 2 নম্বরের জিনিসটা না। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে এখানে একজনে ঠকাবে বা ইউজ করে একটা জিনিস দিবে বা এমন কোনো কিছু না। এখানে যা দিছে বলে দিছে, ভাই এটা এমন, আপনি নিলেন না নিলেন, আপনি যদি ইউজটা না নিতে চান তা আপনি অরিজিনাল নেবেন। হ্যাঁ, অরিজিনাল আছে আমাদের কাছে, সমস্যা নাই। আপনি যদি আমার একটা কিবোর্ড দেখেছে, ভাই এই কিবোর্ডটা আপনার কপি হবে, নেবেন এটা নাকি অরিজিনাল নেবেন? হ্যাঁ, কপিটা বাদ দিয়ে আপনি অরিজিনাল আইএমএস এটা নিয়েছেন। হ্যাঁ, সেখানে আমি মাত্র বেশি না 300 টাকা আমি মানে বাড়াইছি আর কি। 300 টাকা বাড়া আমি একটা সুন্দর একটা মানে কিবোর্ড, একটা আইএমএসের একটা কিবোর্ড পেয়েছি। এখন এটা আমি অনেক সন্তুষ্ট যে আপনি কিন্তু আজকে মনে করেন যে বিষয়টা ঘটলো সেটা হলো অল্প বাজেট নিয়ে নিয়েছেন অনেক বাজেট। হ্যাঁ, অল্প বাজেট। আমি 20,000 টাকা বাজেট আমার ছিল, যে 20,000 টাকা নিয়ে আসবো, 20,000 মধ্যে আমি নিয়ে যাবো আর কি, একটা পিসি বিল্ড করে নিয়ে যাবো। সেখানে দেখলাম যে আমি আস্তে আস্তে ডেভেলপ করতে করতে মানে এখানে আমাদের 37,000 চলে গেছে। আমি কীভাবে হইলো আমি বুঝতে পারলাম না, কিন্তু আমার কোনো আফসোস নাই, এতে কোনো আফসোস নাই, কারণ আমি একটা ভালো একটা জিনিস পাইছি। আর মনিটরটা তো খুবই জোস, মনিটরটা আমি জোস পাইছি এবং পিসিটা আমি দুইটা নিয়ে আমি খুব সন্তুষ্ট। আমি খুবই আপডেট করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পরবর্তীতে আবার আপডেট করতে পারবো। আচ্ছা, তাহলে তো আমাদের এখানে কিভাবে আসলেন? এটা এখানে ঠিকানা সুভাষ সার্কিট, এখানে নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, এক্সপি ট্রেডার্স। এখানে 2 তলায় আইটিসি এবং এক্সিলেটর দিয়ে উঠলে কিন্তু দোকানটা দেখতে পারবে। এখানে সামনে দোকান, আর এটা একটা ফেমাস দোকান। আর এখানে জিনিসটা দেখলাম যে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, মার্কেটটা পুরো ঘোরাঘুরি করে দেখলাম যে এই মার্কেটের ভিতরে এই দোকানটা একটু মানে বেশি থাকে আর কি, সেল বেশি হয় এবং হাসি খুশি থাকে সবাই। হ্যাঁ, হাসি খুশি এবং লোকজন দেখলাম যে এখানে মানে খুব মানে অতিথি মানে আমি আসে মানে কেমন যেন একটা আপন একটা ভাব হয়ে গেল, মানে সবাই আর কি। হ্যাঁ, যে আমার কিন্তু পূর্ব পরিচিত না, কেউ আমার পূর্ব পরিচিত না, কিন্তু তা এমন একটা মনে হলো যে মনে হইতেছে আমার পূর্ব পরিচিত বা অনেক আগের থেকে আমাদের পরিচয়, মানে এমন একটা অবস্থা আর কি। মানে কি বলবো, আমার তো যাইতে মন চাইছে না। ইনশাল্লাহ আবার আসবো, আজকে শেষ না, আবার আসবো এখানে। যদি কিছু কেনার জন্য